হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। জব অ্যান্ড এডুকেশন টিপস চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। তো কিছুক্ষণ আগে বাংলাদেশ রেলওয়ের ওয়েমেন পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। সেই পরীক্ষার প্রশ্ন সমাধানটি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো পরীক্ষার তারিখ হচ্ছে 10 জুন 2023। পদের নাম হচ্ছে ওয়েমেন। পরীক্ষার সময় 60 মিনিট। পরীক্ষার পূর্ণ নাম্বার ছিল 70। আগেই বলে রাখি, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই সাউন্ডে একটু সমস্যা হতে পারে, সেটিকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটিতে চলে যাই। প্রথম প্রশ্নটি ছিল মজলুম শব্দের অর্থ কী? এর উত্তর হবে গ, অত্যাচারিত। একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক? উত্তর হবে গহ, √3/4 a স্কোয়ার। প্রশ্ন 3, অনুপাতের একক কোনটি? উত্তর গহ, একক বিহীন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা কে কত নম্বর পাবেন তা ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও আপনারা জানাতে পারেন। তো তার পরের প্রশ্নতে চলে যাই। তার পরের প্রশ্নটি হচ্ছে, প্রশাসনিক কাজের সুবিধার্থে বাংলাদেশ রেলওয়েকে কয়টি অঞ্চলে ভাগ করা হয়েছে? উত্তর খ, 2টি। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, হোয়াট ইজ দ্য প্লুরাল ফর্ম অফ লাইফ? লাইফের প্লুরাল ফর্ম কী হবে? উত্তর খ, লাইভস। প্রশ্ন 6, দ্য টেম্পেস্ট ইজ রাইটেন বাই? উত্তর ক, উইলিয়াম শেক্সপিয়ার। প্রশ্ন 7, কোনটি সত্য? উত্তর হবে খ, ভাজ্য = ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। প্রশ্ন 8, পরীক্ষা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর খ, পরিযোগ ইচ্ছা। প্রশ্ন 9, 0.001 ভাগ 0.1 গুণ 0.1 সমান কত? উত্তর হবে গ, 0.1। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, সনেটে কয়টি চরণ থাকে? উত্তর গ, 14টি। প্রশ্ন 11, সমুদ্রে মাছ আছে, এখানে সমুদ্রে কোন কারক? উত্তর গহ, অধিকরণ কারক। প্রশ্ন 12, কোনো ত্রিভুজের 3টি বাহুর প্রত্যেকটিকে ক্রমান্বয়ে একদিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ 3টির সমষ্টি কত? উত্তর গ, 360 ডিগ্রি। ডিগ্রি। প্রশ্ন 13, ফিরিঙ্গি কাদের বলা হয়? উত্তর গ, পর্তুগিজদের। আপনাদের কাটমার্ক কত হতে পারে সেটা কিছুক্ষণ পরেই আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুক পেজে দেখেছেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো তারপর প্রশ্ন হচ্ছে, বনফুল কার ছদ্মনাম? এর উত্তর হবে বালাইচাঁদ মুখোপাধ্যায়। এখানে অপশনে বালাইচাঁদ মুখোপাধ্যায় নেই, তার জন্য এখানে সঠিক উত্তর নাই। সো এই জন্য আপনারা এটাতে অ্যান্সার না করলে এখানে পূর্ণ মার্কস পেয়ে যাবেন। উত্তর হবে বনফুল হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। অপশনে সঠিক উত্তর ছিল না। প্রশ্ন 15, কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? উত্তর হবে গ, ভূমিগুণ উচ্চতা। প্রশ্ন 16, মহাকবি আলাউল কোন যুগের কবি? উত্তর ক, মধ্যযুগ। প্রশ্ন 17, ক্রয়মূল্য বিক্রয়মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? উত্তর গহ, ক্ষতি 50%। প্রশ্ন 18, দান করার ইচ্ছাকে এক কথায় প্রকাশ করুন। এই যে দান করার ইচ্ছা এক কথা হবে দিচ্ছা। প্রশ্ন 19, মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? উত্তর গহ 11টি সেক্টরে ভাগ করা হয়। প্রশ্ন 20, বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? উত্তর খ, 4 গুণ। প্রশ্ন 21, বাংলাদেশের জাতীয় প্রতীকের কয়টি তারকা আছে? জাতীয় প্রতীকের তারকা আছে 4টি। অপশন গ। প্রশ্ন 22, হোয়াইট এলিফ্যান্ট মিন্স? উত্তর গহ, ভেরি কস্টলি। প্রশ্ন 23, 71-এর দিনগুলো কার লেখা? এর উত্তর হবে জাহানারা ইমাম। উত্তর গ, জাহানারা ইমাম। প্রশ্ন 24, দ্য সিনোনিম অফ ডোরম্যান্ট ইজ? এর অ্যান্সার হবে গ, ইনএক্টিভ। ডোরম্যান্ট শব্দের অর্থ হচ্ছে সুপ্ত অথবা নিষ্ক্রিয়, আর এখানে ইনএক্টিভ শব্দের অর্থ হচ্ছে নিষ্ক্রিয়। প্রশ্ন 25, স্কোয়ার বিসি
এবি স্কোয়ার সি, এবি সি স্কোয়ারের লসাগু কোনটি? অপশন হবে খ এ স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার। প্রশ্ন 26, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল কত? উত্তর খ 1861। প্রশ্ন 27, অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? উত্তর ক শেখ মুজিবুর রহমান। প্রশ্ন 28, নেইদার নূর নর নুরি ড্যাশ কোয়ালিফাইড ফর দ্য পোস্ট। অ্যান্সার হবে গ ইজ। অ্যান্সার হবে গ ইজ। প্রশ্ন 29, 1 হেক্টর সমান কত একর? উত্তর খ 2.47। প্রশ্ন 30, কোনটি দ্বন্দ্ব সমাস? উত্তর ক দম্পতি। দম্পতির হচ্ছে দম জয়া উপতি। প্রশ্ন 31, একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 মিটার এবং প্রস্থ 6 মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার? উত্তর হবে গ 48। প্রশ্ন 32, বৈশ্বিক উষ্ণায়নের জন্য মূলত দায়ী যে গ্যাস? উত্তর গ কার্বন ডাই অক্সাইড। বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী কার্বন ডাই অক্সাইড। প্রশ্ন 33, মুজিবনগর কোন জেলায় অবস্থিত? উত্তর খ মেহেরপুর। প্রশ্ন 34, নিম্নের কোন সংখ্যাটি মৌলিক নয়? নিম্নের কোন সংখ্যাটি মৌলিক নয়? উত্তর 1, এটি মৌলিক সংখ্যা নয়। প্রশ্ন 35, কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তর ক ইতি। উত্তর ক ইতি। প্রশ্ন 36, চলিত শব্দ কোনটি? উত্তর হবে ক বলবেন। উত্তর ক বলবেন। প্রশ্ন 37, 3/.125 সমান কত? উত্তর খ 24। উত্তর খ 24। প্রশ্ন 38, নবায়নযোগ্য শক্তি কোনটি? উত্তর গ সমুদ্রের ঢেউ। প্রশ্ন 39, দ্য গ্রেটার দ্য ডিমান্ডস ড্যাশ দ্য প্রাইস। অ্যান্সার হবে খ দ্য হায়ার। প্রশ্ন 40, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশনের আহ্বান করেন কে? উত্তর গ রাষ্ট্রপতি। প্রশ্ন 41, দুটি সংখ্যার লসাগু 90 এবং গসাগু 15, একটি সংখ্যা 45 হলে অপরটি কত? উত্তর হবে ক 30। উত্তর হবে ক 30। প্রশ্ন 42, দ্য নাইটেঙ্গেল ইজ এ সিঙ্গিং বার্ড ইন দিস ওয়ার্ড সেন্টেন্স। ইন দিস সেন্টেন্স সিঙ্গিং ইজ অ্যান। উত্তর হবে ক পার্টিসিপল। এটা হবে পার্টিসিপল। প্রশ্ন 43, চুজ দ্য রাইট স্পেলিং। নিচের কোনটি সঠিক? এখানে লেফটেন্যান্ট স্পেলিংটি সঠিক। আর লেফটেন্যান্ট এটি মনে রাখার সহজ কৌশল হচ্ছে মিথ্যা তুমি 10 পিঁপড়া। 10 পিঁপড়া, মিথ্যা তুমি 10 পিঁপড়া। লাই শব্দের অর্থ হচ্ছে মিথ্যা, ইউ হচ্ছে তুমি, 10 শব্দ হচ্ছে 10, অ্যান্ড অর্থ পিঁপড়া। তাহলে মিথ্যা তুমি 10 পিঁপড়া এভাবে মনে রাখলে এই বানানটি খুব সহজেই মনে রাখা যায়। সঠিক উত্তর হবে লেফটেন্যান্ট। 43 নম্বর অপশন হচ্ছে ক লেফটেন্যান্ট। 44, প্রশ্ন 44, গুদুলি এর ইংরেজি শব্দ কোনটি? উত্তর খ টুইলাইট। উত্তর খ টুইলাইট। প্রশ্ন 45, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? অপশন ক 136। প্রশ্ন 46, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর গ কবিরাজ। উত্তর গ কবিরাজ। প্রশ্ন 47, পেসিভ ফর্ম অফ হিজ কন্ডাক্ট এনুয়েট মি। অ্যান্সার হবে গ আই ওয়াজ এনুয়েট অ্যাট হিজ কন্ডাক্ট। আই ওয়াজ এনুয়েট অ্যাট হিজ কন্ডাক্ট। অপশন গ। প্রশ্ন 48, আবুল তাবুল কার লেখা? উত্তর হবে গ সুকুমার রায়। প্রশ্ন 49, ওয়ার অ্যান্ড পেজ বইটি কার লেখা? অ্যান্সার অ্যান্সার ক লিও টলস্টয়। লিও টলস্টয়। অপশন ক লিও টলস্টয়। প্রশ্ন 50, পান্নিক ছিলেন? অপশন গ ব্যাকরণবিদ। প্রশ্ন 51, ড্যাশ এবং ইউ আর ফ্রম ক্লাস 10। অ্যান্সার হবে ক হু। প্রশ্ন 52, কাকনিদ্রা শব্দটির অর্থ কী? উত্তর হবে ক অগভীর সতর্ক নিদ্রা। অগভীর সতর্ক নিদ্রা। প্রশ্ন 53, দ্য ওয়ার্ড লুনার ইজ রিলেটেড টু। অ্যান্সার হবে খ মুন। অ্যান্সার হবে খ মুন। প্রশ্ন 54, a মাইনাস 2b সেকেন্ড ব্র্যাকেট 3c মাইনাস a মাইনাস 2b প্লাস 3c এর মান কত? অর্থাৎ একটি সরল অঙ্ক। তো সরল অঙ্কের সিস্টেম তো জানাই আছে। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, তারপর
যোগ ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যুগের কাজ, বিয়োগের কাজ করতে হয়, তাইলে আমরা এটা কাজ করলে পাবো অ্যান্সার 0। প্রশ্ন 55, হুইচ অফ দ্য ফলোয়িং ইজ ফেমিনিন জেন্ডার? অ্যান্সার গহ মেরি। প্রশ্ন 56, সে ভাত খায়নি, ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, উত্তর খ হি হ্যাজ নট এটেন রাইস, হি হ্যাজ নট এটেন রাইস। প্রশ্ন 57, প্রাচীন যুগের বাংলা সাহিত্যের নিদর্শন কোনটি? উত্তর গহ চর্যাপদ। প্রশ্ন 58, হোয়াট ইজ দ্য পাস্ট ফর্ম অফ ইট? ইটের পাস্ট ফর্ম হবে এইট, এইট। অপশন গ। প্রশ্ন 59, নিচের কোন ভগ্নাংশটির মান বড়? উত্তর হবে গ 3/5। প্রশ্ন 60, লাইক হার ব্রাদার শি অলসো ড্যাশ আয়ার্স? এর উত্তর হবে খ এন। আর এই আয়ার্স অর্থ হচ্ছে উত্তরাধিকারী। প্রশ্ন 61, পার্টস অফ স্পিচ কয় প্রকার? উত্তর হবে গহ 8 প্রকার। প্রশ্ন 62, একটি কোণের মান তার পুরো কোণের মানের অর্ধেকের সমান, কোনটির মান কত? উত্তর হবে ক 30 ডিগ্রি। উত্তর হবে ক 30 ডিগ্রি। প্রশ্ন 63, জঙ্গমের বিপরীত শব্দ কোনটি? উত্তর ক স্থাবর। প্রশ্ন 64, লগ 3 ভিত্তিক লগ 1/9 এর মান কত? উত্তর হবে খ -2। প্রশ্ন 65, হু রোড দ্য ফার্স্ট ইংলিশ ডিকশনারি? অ্যান্সার হবে খ স্যামুয়েল জনসন। প্রশ্ন 66, কোনটি গুণধারা নয়? উত্তর হবে গ 7, 42, 84। প্রশ্ন 67, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য কত? উত্তর হবে গহ 1। প্রশ্ন 68, নো সোনার হ্যাড হি লেফট দেন আই ড্যাশ? উত্তর হবে খ কেম। প্রশ্ন 69, কোন দুটি অঘোষধ্বনি? উত্তর হবে ক চ এবং ছ। প্রশ্ন 70, বাংলা ভাষার স্বরবর্ণ কতটি? উত্তর হবে গ 11টি। এই ছিল বাংলাদেশ রেলওয়ে ওয়েমেন পদের 70টি প্রশ্নের সমাধান। তো এর মধ্যে আপনারা কে কত নম্বর পাবেন তা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমি কিছুক্ষণ পরে কাটমার্ক কত এ নিয়ে একটি ভিডিও নিয়ে আসতেছি। সো আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর সকলের জন্য রইল শুভকামনা।